মাকে সংসারের কাজে সবসময় সাহায্য করত। একদিন মা টিটির চুলে তেল দিচ্ছিল আর বিভিন্ন বিষয় নিয়ে গল্প করছিল, চুলের অনেক প্রশংসা করছিল। টিটির সবকিছু ভালোই চলছিল। একদিন হঠাৎ খবর পেল টিটির বাবা অসুস্থ। মা আর টিটি গেল হসপিটালে। ডাক্তার বলল বাবার চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে। মা অনেক চিন্তায় পড়ে গেল। তখন টিটি বলল আমি কাজ করব, টাকা জোগাড় করব, বাবা ঠিক হয়ে যাবে। টিটি চাকরি পেল এক রেস্টুরেন্টে। সারাদিন কাজ করতে করতে খুব ক্লান্ত হয়ে চেয়ারে বসে ঘুমিয়ে পড়ল টিটি। ঠিক তখনই কিছু দুষ্ট তোতা টিটির লম্বা কালো চুল কেটে দিল হিংসায়। সকালে টিটি আয়নায় দেখলো চুল নেই। আমার চুল বলে কান্না করতে থাকলো টিটি। মা এসে জড়িয়ে ধরলো আর বলল তোমরা সাবস্ক্রাইব করো, লাইক দাও, ফলো দিতে ভুলো না।